সুখবর, প্রচন্ড গরমে আবারও চলে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। মাছের ঝোল ভাত, সাথে আছে শাক ভাজা, পটল ভাজা আর এগ পোচ। হ্যাঁ, অমলেট বলতে এটা গন্ধরাজ লেবু। হ্যাঁ, তো অনেক স্ট্রিট ফুড খাচ্ছি, তোমরা বলছো দিদিরা এই গরমে এত রিচ খাবার খেও না বা এত তেলের জিনিস, তো ভাবলাম আমাদেরও ভালো লাগে না বন্ধুরা ওসব খেতে এখন, তো তবু করতে হয়। তো আজকের একদম প্লেন জিনিস যেটা সবার ঘরে ঘরে এখন চলছে, মাছের ঝোল ভাত। তো এটা আমাদের চ্যালেঞ্জই হবে, কোনো মানে ইটিং শো না। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, তাহলে চ্যালেঞ্জটা আরম্ভ করি। হ্যাঁ, চ্যালেঞ্জ শেষে অবশ্যই পানিশমেন্ট আছে, তোমরা দেখতে থাকো। কাউন্টিং করো। হ্যাঁ, 3 2 1 স্টার্ট। পটলটা যে কচি কচি একদম। এটা শাক ভাজা, একদম শুনে শাক আছে। গন্ধরাজ লেবু হাতে মিশিয়ে নিলাম, সাথে মাছের ঝোল, রুই মাছের পাতলা ঝোল, সজনে ডাঁটা, সজনে নয় ওই সজনে, যাই জানি না, দু রকম ডাঁটা বলে নাচ। একটু পেকে গেছে। 12 মাসে যে ডাঁটাগুলো হয় এটা সেটাই। লেবুটার জন্য কি গন্ধ। এরকম গরমে এরকম খাবারই ভালো।
খুব শান্তি পেলাম আজকে খাবারটা খেয়ে। আমি এখনো কমপ্লিটই করতে পারলাম। আজ এত দেরি হলো কেন? খেয়ে যাচ্ছি একটু তাড়াতাড়ি। তো আমি মনে আজকে একটু বেশি তাড়াতাড়ি খেয়েছি। তো মাছের ঝোলটা দারুণ হয়েছিল। কি পানিশমেন্ট দেবে? পানিশমেন্ট দেখছি, ভাবছি। তো দিদি খেতে থাকুক, খাওয়া হয়ে যায়, তারপরে বন্ধুরা পানিশমেন্ট নিয়ে ফিরছি। তো ফ্রেন্ডস, আজকে দিদি হেরে গেছে, মাছের ঝোলের ভাতের সাথে আমার সাথে পেরে ওঠেনি। তো আজকের এই ইউটিউব পেজ দিয়ে দিদিকে সাজানো হবে, মেকআপ হবে। তবে ভালোই হবে, মাজনটা ঠান্ডা ঠান্ডা এখন ভালোই লাগে। তো হাতও ধোয়া হয়নি, এখনো ওঠাই হয়নি। তো কম করে এনেছিল আজকের পানিশমেন্টে, এটাই হবে। ধরো এটা করো, আমি মাজনটা নিই। নাক থেকে সেই যারা শিকারি টিকারিতে যায় না, যেমন সেজে থাকে সেই রকম জিঙ্গালালা। আমাদের জিঙ্গালালা কতবার হবে তার ঠিক নেই। তো বন্ধুরা, গরমে কেমন আছো কমেন্টস করতে ভুলো না। পানিশমেন্ট সাজানো হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর আমাদের নেক্সট চ্যানেলগুলো যেতে ভুলো না, ওখানেও এই গরমের মধ্যে ভিডিও দিচ্ছি। ভিডিও ঠিক এসে যাচ্ছে, তবে একটু পরিমাণে কম হতে পারে। খাবার দাবার কম নিয়ে করছি, অল্প হয়তো এরকম। তো গরম কি মাত্রায় যে বেড়েছে সে তোমরা সবাই জানো। তো আর বেশি কথা বলবো না, আজকের চ্যালেঞ্জ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো। তো আবার দেখা হবে অন্য কোনো চ্যালেঞ্জ ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফটি থাকবেন। তোমরা দেখছো ফুড ফ্যামিলি অ্যান্ড মোর, এখানে আনন্দ দিন ভোর। টাটা।